শীত তো হাঁটি হাঁটি করে আইসাই পড়লো, হাঁস না খেলে কি চলে? তাই বললাম আমার বরে একটা হাঁস নিয়ে আসো বাজার থেকে, একদম জ্যান্ত হাঁস, একদম জ্যান্ত রান্না করে খাওয়া। সব জোগাড় যন্ত্র করা হয়ে গেছে, আস্ত রসুন, আস্ত শুকনা মরিচ, আর এই যে পেঁয়াজ আর রসুন কাটতেছে। মাংস সুন্দর করে কাইটা ধুয়ে নিছি। কড়াই গরম হলে দিয়ে দিলাম সরিষার তেল, আজকে সরিষার তেল দিয়ে রান্না করব। দিয়ে দিয়েছি লবণ, আমার শাশুড়ি তেল গরম হলে লবণ দিয়ে তারপরে মাংসটা দেয়। আজকে আমার শাশুড়ি রেসিপিতে রান্না করতেছি। যাই হোক, হাঁসের মাংসগুলা দিয়ে মিনিট খানেকের মতো এটা ভাইজা নিলাম। মাংস ভাজার পাশাপাশি এদিকে আমি পেঁয়াজ আর রসুনের কোয়াগুলা একটুখানি পুত্তা দিয়া থেতু করে নিলাম। মাংস মিনিট দুয়েকের মতো ভাইজা এর মধ্যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর থেতু করা পেঁয়াজ আর রসুনের কোয়া। এরপর আবার একটুখানি হালকা নাড়াচাড়া কইরা তারপর দিলাম ঢাইকা। খোলার পর দেখেন মাংসের মধ্যে যে তেল ছিল সেই তেল আর মাংসের যে একটা জল হয় নিজস্ব সেটা বের হয়ে আসছে। এখন দিয়ে দিলাম শুকনা মরিচ গুলা, এইগুলো একটুখানি চিরা চিরা তারপর দিলাম। আমি সাধারণত মাংসের মধ্যে শুকনা মরিচের গুঁড়া খুব কম ব্যবহার করি, এইভাবেই শুকনা মরিচ দেই এবং কালারটা এত সুন্দর আসে। এখন আর ঢাকার দরকার নাই, এখন কিছুক্ষণ ভেজে তারপর জল দিয়ে দিই। আমার মাংস ভাজা প্রায় শেষ, দেখেন এই যে মশলাটা সোনালি কালার হয়ে গেছে। এখন জল দিয়ে দিব। জল দেওয়ার আগে একটুখানি ভাজা মাংস তুলে নিচ্ছি, এটা শ্রী আর সপ্তষী খুব পছন্দ করে। এই দুটা তুলে নিই। আর একটু জল দিয়ে দিচ্ছি। এখন আর ঢাকবো না, এভাবেই থাকবে। ঝোল অনেকটাই কমে আসছে, এখন দিয়ে দিব আদা বাটা। এই জায়গায় 2 চামচের মতো আদা আছে। আদা বাটা দেওয়ার প্রায় মিনিট 5 পর এটা দিয়ে দিচ্ছি। এই জায়গায় হচ্ছে জিরা আর গোলমরিচের গুঁড়া 1 চামচের মতো, আর এটা হচ্ছে গরম মশলা 1/2 চামচের মতো। একটু নাড়াইয়ে তারপর দমে বসিয়ে দেবো। হয়েই গেছে। লবণটা দেখি ঠিক আছে কিনা। ঠিক আছে, চামচটা এইভাবে রেখে। ওয়াও, সপ্তষী সবজি খাবো না আজকে? দিব একটু বেগুন ভাজি দিব, আর কিছু দিব? এই যে শ্রীরান